পুনঃ পাশা খেলারম্ভ। গান্ধারী কহিছে, রাজা কর অবধান, শিশুর বচনে কেন হও হত জ্ঞান। যখন জন্মিল এই দুষ্ট দুর্যোধন, বিপরীত শব্দেতে কম্পিত সর্বজন। বিদুর বলিল, এরে করহ সংহার, ইহা মারি রাখো রাজা বংশ আপনার। এ পাপিষ্ঠ স্নেহে না শুনিলা খত্তা বাণী, সেই কাল উপস্থিত হইল নৃপমণি। সর্বনাশ হেতু রাজা ইহার বিচার, পুত্ররূপে আছে সব করিতে সংহার। ইহার বচন না শুনিও কদাচন, নিরত হইল অগ্নি না জ্বালো এখন। বৃদ্ধ হয়ে তুমি কেন হও অন্যমতি, আপনি জানহ তুমি দুষ্টের প্রকৃতি। এখন ত্যাজহ কুলাঙ্গার দুর্যোধন, ইহা ত্যাজি নিজ বংশ রাখো রাজন। মম বাক্য না শুনি ইহার বশ হবে, আপনি আপন বংশ সকল মজাবে। ক্ষণে বংশে বৃদ্ধি হইয়াছে হে রাজন, সর্বনাশ করো প্রভু কিসেরও কারণ। সম্প্রতি সুখের হেতু করো হেন কাজ, পশ্চাতে কি হবে নাহি গণ মহারাজ। অধর্মে অর্জিত লক্ষ্মী সমূলেতে যায়, মহা দুঃখ পায় প্রভু দুষ্টেরও আশ্রয়। চরণে ধরিয়া প্রভু কহি যে তোমারে, পুনঃ আজ্ঞা না হয় আনিতে পাণ্ডবেরে। ধৃতরাষ্ট্র বলে, শুনো সুবল নন্দিনী, আমারে কি বুঝাহ সকল আমি জানি। পুরো অন্তকাল জানি হইল নিশ্চয়, আমার শক্তিতে দূতে নিবৃত্ত না হয়। যাহা আছে তাহা হোক দৈবের লিখন, আসিয়া খেলুক পুনঃ পাণ্ডুর নন্দন। আজ্ঞা পেয়ে প্রতিকামী গেল ততক্ষণ, পথেতে ভেটিল পঞ্চ পাণ্ডুর নন্দন। যুধিষ্ঠিরে প্রতিকামী কহে জোর হাতে, জ্যেষ্ঠ তাত আজ্ঞা তব ফিরিয়া যাইতে। পুনঃ পাশা খেলাইতে বলে কুরুবীর, শুনিয়া বিস্মিত হইলেন যুধিষ্ঠির। ধর্ম বলে, দৈব বশ শুনো ভ্রাতৃগণ, মম শক্তি নাহি লঙ্ঘি অন্ধের বচন। বিশেষ আমার ধর্ম জ্ঞান ভ্রাতৃগণ, আহ্বান হইলে দূতে যুদ্ধে না ফিরি কখন। চলো সর্বভ্রাতৃগণ যাইব নিশ্চয়, বংশক্ষয় কাল বিধি করিল নির্ণয়। এত বলি ভ্রাতৃগণ লইয়া সংহতি, পুনঃ আসি সভাতে বৈশেন নরপতি। শকুনি বলিল, দেখো ধর্মের নন্দন, অন্ধরাজ আজ্ঞা করে খেলো করিপন। যে হারিবে 12 বৎসর বনে যাবে, অজ্ঞাত বৎসর এক গুপ্ত বেশে রবে। অজ্ঞাত বৎসর মধ্যে ব্যক্ত যদি হয়, পুনরপি বনবাস অজ্ঞাত উভয়। 13 বৎসর হইবে যদি পার, পুনরপি লইবে রাজ্য যে যাহার। এই তো নিয়ম করি দ্রুত আরম্ভিল, যতেক সুহৃদগণ বারণ করিল। যুধিষ্ঠির বলেন, বারণ কি কারণে, সম্মত না হবে কেন আমা হেন জনে। এতেক আহ্বান আর গুরুর আদেশ, ধার্মিক না ছাড়ে যদি ধর্ম হয় ক্লেশ। এত বলি যুধিষ্ঠির দ্রুত আরম্ভিল, দৈবের নির্বন্ধ দেখো শকুনি চিনিল। কৌরব পথে পাণ্ডবদিগের প্রতিজ্ঞা। বিলম্বনা করিলেন ধর্ম নরপতি, সেই ক্ষণে করিলেন অরণ্যেতে গতি। বসন ভূষণ আদি সকল ত্যাজিয়া, মুনিবেশ ধরিলেন বাকল পড়িয়া। হেন কালে দুঃশাসন উপহাস চলে, সভা মধ্যে দ্রুপদ কন্যার প্রতিবলে। মূর্খ রাজা যাজ্ঞসেন কি কর্ম করিল, দ্রৌপদী এমন কন্যা ক্লীবে সমর্পিল। শুনো ওহে যাজ্ঞসেনী, মম বাক্য ধরো, কোথা দুঃখ পাবে গিয়া বনের ভিতর। এই কুরুজন মধ্যে যারে মনে লয়, তাহারে ভজিয়া সুখে থাকো আলয়। এই রূপে পুনঃ পুনঃ বলিল অপার, গর্জিয়া নেউটি কহে পবন কুমার। রে দুষ্ট, নিকট মৃত্যু জানিলি আপন, সেই হেতু কহিলি এ মত কুবচন।
এসব বচন আমি করাবো স্মরণ, রণ মধ্যে আমি তোরে পাইব যখন। রথেতে শরীর তোর করিব বিদার, নির্মূল করিব সখা যতেক তোমার। শত সহদর সহ লোটাই বিখ্যাতি, ইহা না করিলে যেন না পাই সদ্গতি। এতেক কহিয়া তবে যায় বৃকোদর, সিংহাসন হইতে উঠিল কুরুবর। যেই রূপে চলে যায় পবন নন্দন, সেই রূপে হাসিয়া চলিল দুর্যোধন। নেউটিয়া বৃকোদর পাছু পানে চায়, উপহাস জানিয়া ক্রোধেতে কম্পকায়। রে দুষ্ট, উচিত ফল পাইবি ইহার, সেকালে এসব কথা সরাবো তোমার। পদ দিয়া এই রূপে তোমার মস্তকে, চলিয়া যাইবার কালে সরাবো তোমাকে। তোরে সংহারিব তোর যত বন্ধু সখা, শত ভাই তোমার মারিব আমি একা। এত বলি বৃকোদর নিঃশব্দেতে রয়, সভা মধ্যে ডাকিয়া বলেন ধনঞ্জয়। যতেক প্রতিজ্ঞা সব করো অকারণ, ত্রয়োদশ বৎসরান্তে যদি নহে রণ। ত্রয়োদশ বৎসরান্তে যদি পাই রণ, তবে তো তোমার আজ্ঞা করিব পালন। কর্ণেরে মারিব যেন পতঙ্গের মতো, সহায় সম্বন্ধী তার হবে আর যত। হিমাদ্রি টলিবে, সূর্য তেজিবে কিরণ, তথাপি প্রতিজ্ঞা মম না হবে লঙ্ঘন। শুনো সব রাজগণ আছো সভাস্থলে, আজি হইতে ত্রয়োদশ বৎসরান্ত কালে। কৌতুক দেখিবে সবে যুদ্ধ হয় যদি, কৌরবের শোনিতে পুরাব নদ নদী। কদাচিৎ দিব্য জ্ঞান জন্মে দুর্যোধনে, বিনত হইয়া পড়ে ধর্মের চরণে। তবে তো প্রতিজ্ঞা যত সকল বিফল, আনন্দে বঞ্চিবে তবে কৌরব সকল। তবে সহদেব কহে চাহিয়া শকুনি, রে দুষ্ট গান্ধার পুত্র শুনো এক বাণী। কপটেতে পাশা তুই করিলি রচন, পাশা নহে প্রহারিলি তীক্ষ্ণ অস্ত্রগণ। ভীমের আদেশ মম নহিবে লঙ্ঘন, অবশ্য আমার হাতে তোমার নিধন। হেনকালে নকুল বলয়ে সভাস্থলে, এবে মন দিয়া শুনো নৃপতি সকলে। ধর্মপুত্র আজ্ঞা আর কৃষ্ণার সম্মতি, নিঃশেষ করিব কুরু সৈন্য সেনাপতি। এত বলি চলিলেন পাণ্ডুপুত্রগণ, ধৃতরাষ্ট্র স্থানে যায় বিদায় কারণ। মহাভারতের কথা অমৃত সমান, শুনিলে নিষ্পাপ হয় জন্মে দিব্য জ্ঞান। মস্তকে বন্দিয়া ব্রাহ্মণের পদরজ, কহে কাশীদাস গদাধর দাসাগ্রজ।